বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এসআরএস ম্যাজিক বার থেকে আমি সিদ্দিকুর রহমান সবুজ। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা এসআরএস ম্যাজিক বারের পক্ষ থেকে একটি সোনি অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখাবো। সোনি অ্যাম্পলিফায়ারের মডেলটা হলো SA-1040। এটা 10 ব্যান্ডের সিলেক্টর সিস্টেম এবং অ্যানালাইজার, ইকুলাইজার সকল ফাংশনগুলো অ্যাকুরেট আছে। যদি কারো অ্যানালাইজার সিস্টেম, ইকুলাইজার সিস্টেম, সাউন্ড সিস্টেম দরকার হয়, অনপ্যাডের অ্যাম্পলিফায়ার, সে এসআরএস ম্যাজিক বাজারে আসবেন। আমাদের ভালো মানের একটি সোনি অ্যাম্পলিফায়ার আছে। এটা স্পিকার লাইন 4টি, 2টি হলো সারাউন্ডিং লাইন আর 2টা হলো স্পিকারের লাইন। আর এখানে আছে 2টা অ্যাম্পলিফায়ার, একটা হলো পাইনিয়ার আর উপরেটা হলো আপনার সোনি। আমরা সোনিটা বিক্রির জন্য, আর পাইনিয়ারটা যদি কারো দরকার হয় সে ফোনে যোগাযোগ করবেন। আর শুধু অ্যাম্পলিফায়ার না, আর যদি ডেক সেটও আছে এখানে, বিভিন্ন কোয়ালিটির ডেক সেট আছে। ডেক সেট অথবা খালি শুধু স্পিকার আছে আপনার সোনি কোম্পানি, টেকনিক্স, প্যানাসোনি, বুস কোম্পানি। তারপরে আছে এখানে একটি সাপাপার, জিবিসি কোম্পানি 8 ইঞ্চি অপার, একটি 2টি, 2টা এক পেয়ার সাপাপার। আর তারপর এখানে আছে আবার জিবিসি কোম্পানির 3 সিস্টেম স্পিকার, এখানে এক পেয়ার। আর যদি ভালো মানের কারো কোনো আইওয়ার সাউন্ড সিস্টেম দরকার হয় সে একটু নিতে পারেন NX-999। আর সারাউন্ডিং সিস্টেম ভিতরে এখানে একটি অ্যাম্পলিফায়ার আছে, এটা মোটামুটি সাইজ। এটা মডেল হলো NSC-1040। এটা 7 ইঞ্চি স্পিকার, 2টা 2200 PMP ওয়াট, RMS 100+100। যাই হোক, আজকে এসআরএস ম্যাজিক বাজারের আলোচনা সংক্ষিপ্ত এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।